হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। আমাদের শোরুমের ঠিকানা সিম্ফনি ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 418। আর সবচেয়ে বড় কথা, সবাই বলতেছিল যে ভাই বেসিনের জন্য আমার কিছু মানে ইনস্ট্যান্ট যে গরম পানিগুলো বেরোয় সেক্ষেত্রে সেটা আনার জন্য। তো আজকে আপনাদের জন্য একটা খুবই ভালো একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এই যে ইনস্ট্যান্ট কলগুলা দেখেন, দুই রকমের। যেমন আপনি এটা একটা হচ্ছে বেসিনে ইউজ করতে পারবেন, আর একটা হচ্ছে ওয়াশরুমে ইউজ করতে পারবেন। দেখেন এই যে খুবই সুন্দর একটা জিনিস। এটা হচ্ছে রেস কোম্পানি, রেস। এই যে এটা ওয়াট পাবেন আপনি 3000 ওয়াট, আর এটা ওয়ারেন্টি পাবেন, দুইটারই ওয়ারেন্টি আছে 7 বছর। যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিসিং 7 বছর কোম্পানি করে দেবে। দেখেন এটা হচ্ছে, দেখেন এই যে দেখেন, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যেমন এটা আপনার ওয়াশরুমে যে ইয়েটা দেয়ালে লাগাইতে পারবেন। এই যে দেখেন, এটা সিরিজ কোম্পানি, অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট দেখে নেবেন। আর যে দিকে সবকিছু দেওয়া আছে দেখেন, এই যে 3000 ওয়াট, এই যে 3000 ওয়াট দেখেন, এই যে 3000 ওয়াট। প্রোডাক্ট আছে অ্যালুমিনিয়াম, জং ধরবে না, মরচা পড়বে না। প্রোডাক্ট আছে অন অফ সুইচ আছে, দেখেন এই যে অন অফ সুইচ আছে। এই যে হট অ্যান্ড কুল স্টপ, তিনটা আছে, আপনার যেদিকে মন চায় আপনি এদিকে করতে পারবেন। এই যে দেখেন প্রোডাক্ট হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম শিটের। হ্যাঁ, এটা জং ধরবে না, মুরচে পড়বে না। আর সবচেয়ে আরেকটা নিয়ম হচ্ছে, এটা যেমন একটা হচ্ছে আপনার এই যে যেমন দেখেন, এই যে রেস কোম্পানি, এটা হচ্ছে প্রোডাক্ট হচ্ছে হট অ্যান্ড কোল দেওয়া আছে, স্টপ দেওয়া আছে। প্রোডাক্ট হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, জং ধরবে না, মুরচে পড়বে না। এই যে খুবই সুন্দর একটা, এই যে তারটা খুবই সুন্দর। যেমন দেখেন এই যে তার কোয়ালিটিটা খুবই সুন্দর, তারও অনেক বড় দিয়েছে। এটা ওয়ারেন্টি পাবেন 7 বছর। যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে কোম্পানি। এই যে রেস কোম্পানি অবশ্যই খুবই একটা ভালো প্রোডাক্ট। আপনারা বেসিনও লাগাতে পারবেন, ওয়াশরুমে ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন। সবাই বলতেছিল যে বেসিনেটা নিয়ে আসেন, বেসিনেটা। যেমন এটা হচ্ছে বেসিনেরটা, এই যে দেখেন, এই যেটা হচ্ছে বেসিনেরটা। এটা পাইপটা একটু বড় পাবেন, ওটা যে আপনার হচ্ছে এটা একটু ছোট পাইপ, আর এটা হচ্ছে একটু বড় পাইপ। বেসিনের জন্য একটু বড় পাইপটা। এই যে দেখেন, এই যে দেখেন, এটা তো আপনার যে হট অ্যান্ড কুল আছে দেখেন, এই যে হট অ্যান্ড কুল স্টপ সবকিছু দেওয়া আছে। মুভ করলে আপনার যে এই যে কোম্পানির লোগোটা অবশ্যই দেখবে। আর এটা হচ্ছে একটা কথা হচ্ছে, এটা ডিজিটাল। আপনি মানে এটা ডিজিটাল, যতটুকু পাওয়ার দরকার আপনি ওইটুকু পাওয়ার করতে পারবেন। এটারও ওয়ারেন্টি পাবেন 7 বছর। এই যে ম্যানুয়ালটা অবশ্যই থাকবে, যেমন দেখেন এই যে ম্যানুয়ালটা অবশ্যই থাকবে। দেখেন এই যে প্রত্যেকটা ম্যানুয়াল আছে, সেটা দেখতে পাবেন। এটা ওয়াট পাবেন হচ্ছে 3000 ওয়াট। এই যেটা ওয়াট হচ্ছে 3000 ওয়াট। এই যে ইনস্ট্যান্ট হট শাওয়ার অ্যান্ড কোল, ঠান্ডা আসবে গরমও আসবে। এই যে দেখেন, এই যে দেখেন, যে কোনো সমস্যা বা কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে। সেক্ষেত্রে আপনি যোগাযোগ আমাদের শোরুমের ঠিকানা সিম্ফনি ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 418। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো মানে ঢাকা বলেন, দেশের বাইরে বলেন, যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা সিম্ফনি ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 418। আর ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারবেন। আর এটার প্রত্যেকটা হচ্ছে কিছু বাজারে আছে, যেমন অ্যানালগ, এই যে অ্যানালগুলা, এটা অ্যানালগ না, এটা হচ্ছে ডিজিটাল। এই যে দেখেন, এইভাবে ছবিটার মতন সেম একটা জিনিস হবে। যে দেখেন এই যে ডিজিটাল, মানে খুবই সুন্দর। ওয়ালে সেট করতে পারবেন, বেসিনে সেট করতে পারবেন, সব দিকে সেট করতে পারবেন। এটা এই যে দুইটা কোয়ালিটি আসছে, অবশ্যই আসবেন। এই যে দেখেন, খুবই সুন্দর। ওটা হচ্ছে অ্যালুমিনিয়াম, জং বেরবে না, মরচে না। যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিসিং করে দেবে কোম্পানি 7 বছর। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা নিতে পারেন, আমাদের শোরুমে আসতে পারেন। ঠিক আছে, এই যে দেখেন, ম্যানুয়ালটা সবকিছু, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে ম্যানুয়াল থাকবে। যদি অরিজিনাল প্রোডাক্টে অবশ্যই ম্যানুয়াল থাকবে। আর যেগুলো আছে দেখেন, এই যে রেস কোম্পানি, এই যে রেস, এই যে কোম্পানির লোগোটা অবশ্যই দেখে নেবেন। প্রোডাক্টের গায়ে লোগোটা আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।